মাই ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু সনালিস লাইফ। তো এখন বাজে বিকেল 5টা আর আমি এখন চলে এসেছি আমাদের বাগানে, আমাদের চিত্তরঞ্জনের বাগানে। তো এবার তোমরা হয়তো ভাবছো এখন কেন বাগানে আমি, তো খুব স্পেশাল একটা কারণে আজকে আমি বাগানে এসেছি। তোমাদের সাথে একটা দারুণ ইম্পর্টেন্ট জিনিস শেয়ার করবো। এখন তো করোনার টাইম, তোমরা তো বুঝতেই পারছো। তো আমি জানি আমার মতো তোমরাও সবাই হয়তো প্রোটেকশান নিচ্ছ, মাস্ক পরছো, স্যানিটাইজার, সেটা তো অলরেডি আমাদের 2 বছর ধরে অভ্যাস হয়েই গেছে, হ্যাবিচুয়েট। তো এখন আবার একটু বাড়াবাড়ি হচ্ছে, আমরা শুনতে পাচ্ছি। আমরা মাঝখানে একটুখানি একটু হালকা ছেড়ে দিয়েছিলাম, কিন্তু দেখছি আবার বাড়ছে করোনা। তো আবার আমাদের কিন্তু খুব কড়াকড়িভাবে প্রোটেকশান নিতে হবে। তো আমি তোমাদের এখানে বেশি জ্ঞান দেবো না, তবে আমি এখানে তোমাদেরকে দেখাবো যে আমি আমার ফ্যামিলিকে কীভাবে প্রোটেকশান দিচ্ছি, আর আমি এই করোনা সিচুয়েশানে বাড়িতে কি করছি। তো ফার্স্টে আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব যে কাড়া রেসিপি। কাড়াটা তোমরা তো জানোই নর্মালগুলিরা খুব ইউজ করে গলা কাশি, সর্দি কাশির জন্য, মানে ইমিউনিটি পাওয়ার বাড়ানোর জন্য অনেক উপকার। এটা একটা আয়ুর্বেদিক টোটকা বলতে পারো, এটা খুব একটা ঘরোয়া রেসিপি, খুব উপকার। তো চলো আমি কীভাবে কাড়া রেসিপি বানাচ্ছি সেটা শেষ পর্যন্ত দেখো। আমি এখানে বাগানে এসে গেছি তুলসী পাতা তুলতে। গাছের তুলসী পাতা আমি এখানে 8-10টা তুলে নেবো, ঠিক আছে? তারপরে তোমাদের আমি শেয়ার করবো যে কীভাবে আমি কাড়াটা বানাচ্ছি। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। লেটস স্টার্ট। তো বন্ধুরা, আমি এখানে বাগানে এসে গেছি তুলসী পাতা তুলতে। আমি তোমাদের কাড়া বানিয়ে আজকে তোমাদের সাথে শেয়ার করব, যেটা খুব গুরুত্বপূর্ণ এই প্যান্ডেমিক সিচুয়েশানে। শুধু প্যান্ডেমিক সিচুয়েশান না, সব সময় কাড়াটা খুব আমাদের সকাল বিকেল নেওয়া দরকার। তাহলে সর্দি কাশির হাত থেকে আমরা বাঁচবো আর আমাদের ইমিউনিটিটা স্ট্রং আছে। তো আমি এখানে 8 থেকে 10টা তুলসী পাতা তুলে নিচ্ছি। বাগানে তোমরা যারা চিত্তরঞ্জনকে মিস করছো তারা তো জানোই, বাগানের সবজি বা বাগানের এই সুন্দর তুলসী পাতা বলো, তারপরে ফল ফুল, এসব যদি বাগানে হয় তো তোলার মজাটাই আলাদা নিজে হাতে, তাই না? তো চলো আমি তুলসী পাতাগুলো তুলে নিচ্ছি, তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি পুরো রেসিপিটা। তো বন্ধুরা, এখানে আমি তুলসী পাতা নিয়ে চলে এসেছি। তো দেখো, কাড়া বানানোর জন্য আমি এখানে কি ইউজ করছি। এখানে আমি 10 গ্রাম মতন গোলমরিচ নিয়েছি, লং নিয়েছি দারচিনি 10 গ্রাম মতন, কয়েকটা তুলসী পাতা। এটা আমি জাস্ট যখন জলটা ফোটাবো, বয়েল করতে দেবো যখন ওটারটা, তখন দেবো 4-5টা তেজপাতা আর একটু আদা গ্রেট করে রাখা। আরেকটা তোমরা দিতে পারো, সেটা হচ্ছে কাঁচা হলুদ। এর মধ্যে অল্প একটু কাঁচা হলুদ, যেটা আমার কাছে নেই এই মুহূর্তে, তো আমি এটা অ্যাড করছি না। তো চলো এবার আমি দেখিয়ে নিই যে কাড়াটা কীভাবে বানাচ্ছি। তো ফার্স্টে এই যে মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিচ্ছি। মিক্সার গ্রাইন্ডারে তোমরা গোলমরিচ, লং, তেজপাতা আর হচ্ছে গোলমরিচ, লং, দারচিনি, তেজপাতা, এই 4টে জিনিসকে তোমরা ফার্স্টে মিক্সার গ্রাইন্ডারে পিষে নেবে, যেটা ডাস্ট তৈরি করে নেবে। তাহলে কি হবে, রেগুলার তোমার প্রত্যেক দিন বানাতে হবে না। এটা একটা কৌটোতে ভরে রেখে নিলে তোমাদের অনেক দিন অবধি থাকবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি আমার দারচিনি, লং আর গোলমরিচ আর তেজপাতা এই সবগুলোকে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম। এবার আমি একটা ডাস্ট তৈরি করে নেব, দিয়ে আমি একটা কৌটোতে স্টোর করে রেখে দেব। এরকমভাবে তোমরাও কিন্তু একটা ডাস্ট তৈরি করে কৌটোতে ভরে রেখে নেবে, তাহলে অনেক দিন অবধি ওইটা তোমাদের কাজ চলে যাবে। আর প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে আর বিকালবেলা 2 বার কিন্তু কাড়াটা খেতে হবে। তো বন্ধুরা, এখানে কাড়ার ডাস্টটা আমি রেডি করে নিয়েছি, দেখতে পাচ্ছ খুব মিহি ডাস্ট হয়েছে দারচিনি, লং, গোলমরিচ আর তেজপাতা দিয়ে। এবার এই ডাস্টটা আমি একটা কৌটোতে ভরে রাখবো, তারপর আমি কাড়াটা রেডি করছি। চলো দেখি না আমি পুরো কাড়াটা কিভাবে বানাচ্ছি। তো দেখতে পাচ্ছি এখানে কাড়ার ডাস্টটা আমার রেডি হয়ে গেছে, আর এখানে আদা আর তুলসী পাতাটা রাখা আছে। এখানে আমি একটা কৌটোতে ভরে এরকম রেখে দিচ্ছি, তোমরাও এরকম কৌটোতে ভরে রেখে দেবে, তাহলে অনেক দিন অবধি থাকবে। এবার আমি এখানে একটা পাত্র নিয়েছি। পাত্রে আমি যেহেতু 3 জনের হিসাবে বানাচ্ছি, তাই জন্য আমি এখানে 3 কাপ জল অ্যাড করব। 1 কাপ, 2 কাপ, 3 কাপ। এবার এই জলটার 3 কাপ জলটা কিন্তু ফুটে
তোমাকে মোটামুটি আমাদেরকে 1.5 কাপের মতন হতে হবে। মানে এক কাপ ভর্তি আমি জল দিলাম এক একজনের হিসাবে, সেটা যাতে ফুটে 1/2 কাপ হয় কারাটা, ঠিক আছে? অনেকক্ষণ কিন্তু ফোটাতে হবে। এবার আমি এই জলে তুলসী পাতাগুলো অ্যাড করে দিই, আর আমার যে আদা থেতো করে রাখা ছিল সেটাও অ্যাড করে দিই। এখানেই তোমরা যদি কাঁচা হলুদ থাকে তোমাদের, তাহলে কাঁচা হলুদটা অ্যাড করে দেবে। আর এখানে 1 চামচ মতো আমি, আমার এই চামচে 1 চামচ মতো আমি কারাটা ডাস্টটা অ্যাড করে দিলাম। এবার এটাকে খুব ভালো করে ফোটাবে, ফুটিয়ে যখন একদম কমে আসবে, 1.5 কাপ 1/2 কাপ মতন জল যখন হয়ে যাবে এক একজনের, তখন গরম গরম সার্ভ করবে। আরেকটা গুরুত্ব, এরকম কারা বানিয়ে রাখলে অনেক দিন চলবে। আর ফার্স্ট হচ্ছে এটা ইমিউনিটি পাওয়ার বুস্ট করছে, ইভেন সর্দি কাশি যাদের প্রবলেম আছে, কফ জমে যাচ্ছে, সমস্ত কিছু মানে অল ওভার ডিজিজ থেকে কিন্তু সেভ হবে। নট ফর অনলি করোনা, শুধু করোনা ভাইরাসের জন্য নয়। আর এটা অনেক জার্মস দূর করে। আর অবশ্যই এটা যখন 2 বার খাবেন, সকালে ঘুম থেকে উঠে আর বিকালে 1 বার খাবেন। এটা খেয়ে কিন্তু জল অবশ্যই একদমই খাবেন না। এটা খাওয়ার পরে আধা ঘন্টা পর জল খাবেন, বা যদি চাও খান আধা ঘন্টা পর চা খাবেন। আর এই কারাতে অনেকে চাইলে চা পাতাও অ্যাড করতে পারেন, চা পাতাও অ্যাড করে আপনারা কিন্তু কারাটা বানাতে পারেন। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস শেয়ার করি, অলরেডি আমি আগের রেসিপিতে শেয়ার করেছি। যখন এই সিচুয়েশনটা, শুধুমাত্র এই সিচুয়েশনে যখন সবজি ফল বাইরে থেকে আনবেন, তখন এরকম কোনো একটা ভেজি ওয়াশ কিনে নেবেন, ভেজি ওয়াশ দিয়ে একটু ভিজিয়ে রেখে 10 মিনিট পরে প্লেন জলে ধুয়ে নেবেন। আর অবশ্যই চমনপ্রাশ খাবেন। আমি এই চমনপ্রাশটা খাচ্ছি, আপনারা যে কোনো একটা ভালো কোম্পানির চমনপ্রাশ খেতে পারেন। চমনপ্রাশ খেয়ে একটু গরম জল খাবেন, আর এরকম কোনো সাপ্লিমেন্ট বাসকা আপনারা খেতে পারেন এই সিচুয়েশনটার জন্য চলে। আর বা আপনারা আয়ুর্বেদিক কিছু খেতে পারেন। তো এইভাবে আমি কিন্তু আমার ফ্যামিলিকে, দেখো প্রায় জলটা ফুটে গেছে, আর একটু ভালো করে ফুটবে, আর একটু অনেকটা কমবে, তারপর আমি এটা নামিয়ে নেব। এইভাবে আমি আমার ফ্যামিলিকে এই সিচুয়েশনে প্রোটেকশন করছি। আপনারাও জানাবেন যে আপনারা কীভাবে এই সিচুয়েশনে প্রোটেকশন করছেন, আমরা কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আর যদি কিছু ইম্পর্টেন্ট কিছু তথ্য জানার থাকে আমার থেকে, বা আমি যদি আপনাদের কোনো হেল্প করতে পারি, তাহলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবং আপনাদেরও যদি কিছু বক্তব্য থাকে সেটাও জানাবেন, আর সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে। আর অবশ্যই এই কারা রেসিপিটা কেমন লাগলো, আর কারা রেসিপিটা অবশ্যই করে বাড়িতে ট্রাই করে দেখবেন, রেগুলার খাবেন। আর খেয়ে উপকার যদি পান, অবশ্যই আমাকে, উপকার তো 100% পাবেন, উপকারকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর এটাও আপনারা কিন্তু আপনাদের ফ্যামিলির মধ্যে, আপনাদের প্রতিবেশী রিলেটিভ সবার মধ্যে এইটা অবশ্যই শেয়ার করবেন, যারা এখনও এই কারা বানিয়ে এই সিচুয়েশনে খাওয়া শুরু করেননি। চলো, আজকের চ্যানেলটা এই অবধি, আজকের রেসিপিটা এই অবধি। কারা বানিয়ে সবাই খাবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই।